Dear students, how are you? I think all of you are good and I am also very good by the grace of Almighty Allah. Today I am going to teach you about voice change. আমি তোমাদেরকে আজকে voice change সম্পর্কে পড়াবো. Voice change. Voice change. ভয়েস দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস. অ্যাক্টিভ ভয়েস যেমন সংক্ষেপে লিখতে পারি অ্যাক্টিভ ভয়েস. এর স্ট্রাকচারটা হলো সাবজেক্ট ভার অবজেক্ট. প্যাসিভ ভয়েস স্ট্রাকচার সাবজেক্ট অক্সিলারি ভার verbal past participle by plus object. আমরা যদি active voice থেকে passive voice করতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে এই পাঁচটি ঘর, আমি যে পাঁচটি ঘর ইন্ডিকেট করতেছি, নাম্বার ওয়ান, নাম্বার টু, নাম্বার থ্রি, নাম্বার ফোর, নাম্বার ফাইভ, এই পাঁচটি ঘর অবশ্যই পূরণ করতে হবে, আদারওয়াইজ তোমাদের ভয়েস হবে না। এখন এই ভয়েসের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে হলে তার কিছু নিয়ম নীতি বা রুলস রয়েছে। রুলস রুলস নাম্বার ওয়ান, অ্যাক্টিভ ভয়েস এর অবজেক্ট কে সাবজেক্ট করে প্যাসিভ ভয়েস এর এক নং ঘরে বসাতে হবে। বুঝতে পারছো? অ্যাক্টিভ ভয়েসের এই অবজেক্টকে সাবজেক্ট করে প্যাসিভ ভয়েসের এক নং ঘরে বসাতে হবে। নাম্বার টু, অ্যাক্টিভ ভয়েস এর টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব প্যাসিভ ভয়েসের দুই নং ঘরে বসাতে হবে। আমরা বলছি যে অ্যাক্টিভ ভয়েসের টেন্স অনুযায়ী এই ভার্ব অনুযায়ী টেন্স নির্ধারণ বের করতে হবে। টেন্স বের করে সেই অনুযায়ী অক্সিলারি ভার্ব অ্যাক্টিভ ভয়েসের দুই নং ঘরে বসাতে হবে। বিভিন্ন টেন্সের অক্সিলারি ভার্ব বিভিন্ন রকমের। ওকে, নাম্বার থ্রি, অ্যাক্টিভ ভয়েস এর মূল ভার্বকে পাস্ট পার্টিসিপেল করে ইভিএর তিন নং ঘরে বসাতে হবে। ঠিক আছে, নাম্বার ফোর, প্যাসিভ ভয়েসের ভার্বের পাস্ট পার্টিসিপেলের পরে বাই চার নং ঘরে বসাতে হবে। নাম্বার ফাইভ, অ্যাক্টিভ ভয়েস এর সাবজেক্টকে
सब्जेक्ट के ऑब्जेक्ट कोरे टीवीए पास नॉन घरे बसाते होंगे पाँचटा नियम तुम्हारे अवश्य मने रखते हैं। प्रथम नियम तो हलो एक्टिव वॉयस ऑब्जेक्ट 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 के मैं सब्जेक्ट करब सब्जेक्ट कर पैसिव वॉयस एक नम घरे मैं प्रथम एमें बसब द्वितीय हलो एक्टिव वॉयस टेंस अनुजाई ऑक्सिलरी भार्ब पैसिव वॉयस दो नम घरे ऑक्सिलरी भार्ब पैसिव वॉयस दो नम घरे बसाते हैं। तृतीय हलो एक्टिव वॉयस मूल भार्ब के पास्ट पार्टिसिपल कर पैसिव वॉयस तीन नम घरे बसाते हैं। चार नम्बर पैसिव वॉयस भार्बर पास्ट पार्टिसिपल प्लेयर पर भार्बर पास्ट पार्टिसिपल पर बाय पैसिव वॉयस चार नम घरे बसाते हैं। एबार एक्टिव वॉयस सब्जेक्ट के ऑब्जेक्ट कर पैसिव वॉयस पांच नम घरे बसाते हैं। जदि यह तुम्हारा करते पर तुम्हारा अवश्य वॉयस चेंज जे नियम पार्बे और वॉयस तुम्हारा अवश्य वॉयस चेंज करते पार्बे जेमन जेमन जदि आमरा बोली एक्टिव वॉयस आई ईट राइस आई ईट राइस एखाने सब्जेक्ट हलो आई आर भार हलो भार ऑब्जेक्ट एखन एटा आमी जखन पैसिव वॉयसे रूपान्तर करब तखन ए राइस एई जे राइस एखन एटा कोन टेंस टेंस अनुजायी राइस हलो प्रेजेंट इंडेफिनिट टेंस ऑक्सिलरी भार्ब लागबे एमिजार तुम्हारा अवश्य मने रखबा प्रेजेंट इंडेफिनिट टेंस और पास्ट इंडेफिनिट टेंसे कोनो ऑक्सिलरी भार्ब थाके ना जखन आमरा एक प्रेजेंट इंडेफिनिट टेंस करते जाब तखन ऑक्सिलरी भार्ब आनते हबे एमिजार प्रेजेंट इंडेफिनिट टेंसे एमिजार और पास्ट इंडेफिनिट टेंसे वाज वेयर तहले राइस थार्ड पर्सन सिंगुलर नम्बर अतएव राइसेर परे बसबे एक नम इज राइस इज एक नम्बर दुई नम्बर एबार तीन नम्बर हलो मूल भार्बेर पास्ट पार्टिसिपल इटेर पास्ट पार्टिसिपल कि इट एट इटेन इ ए टी एन इटेन थ्री तारपर चार नम्बर नियम हलो पैसिव वॉयसे भार्बेर परे भार्बेर पास्ट पार्टिसिपल परे बाई एई आमि बाई बसाइलाम चार नम्बर एरपर पाँच नम्बर हलो सबजेक्ट के अबजेक्ट करते हैं सबजेक्ट आई आसे आयर अबजेक्ट की आयर अबजेक्ट मी ओके आयर अबजेक्ट मी नम्बर फाइव ए आई इट राइस एट पैसिव हो जाए राइस इज रिटन बाय मी राइस इज रिटन बाय मी कोनो समस्या आछे नेई नेक्स्ट आमरा एग्जांपल देखी बाबू प्लेस एल ए वाइस प्लेस फुट बॉल ओके बाबू हलो सब्जेक्ट प्लेस हलो भार फुटबल हलो ऑब्जेक्ट तहले आमरा ऑब्जेक्ट के सब्जेक्ट करब ऑब्जेक्ट कोनटी फुटबल एफ डबल ओ टी फुट बॉल बुझते पारछी फुटबल তাহলে এটা কোন টেন্স প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ফুটবল ইজ এই যে নাম্বার ওয়ান নাম্বার টু এবার প্লে প্লেয়ের পাস্ট পার্টিসিপল কি প্লেড প্লে প্লে প্লেড হলো নাম্বার থ্রি চার নম্বর নিয়ম হলো বাই বসাতে হবে বাই পাঁচ নম্বর নিয়ম বাবু বাবুর অবজেক্ট বাবু যদি কখনো কোনো নাম থাকে তাহলে সেই নামের অবজেক্ট ওকে তাহলে বাবু প্লেস ফুটবল ফুটবল ইজ প্লেড বাই বাবু নেক্সট আরেকটা দেখি আমরা এইটাকে যদি আমরা করি এরকম
ठीक है से I help him help ना help past tense में करी help him subject verb to plus object इधर past indefinite tense जेतु help ता से অতএব এই হিমের অবজেক্ট হলো হি প্যাসিভ ভয়েস যখন আমি করতে যাব প্যাসিভ ভয়েস হি হি তাহলে এটা পাস্ট এজ নাম্বার 1 হিমের সাবজেক্ট হি ওয়াজ টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব ওয়াজ হি ওয়াজ নাম্বার 2 হেল্প এর পাস্ট পার্টিসিপল হেল্প এ সি এল পি ই ডি এল এন্ড নাম্বার 3 বাই 4 আর আই অবজেক্ট মি ফাই ওকে ডিয়ার স্টুডেন্টস বুঝতে কি ইজ দেয়ার এনি প্রবলেম আই থিঙ্ক নো যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারো আশা করি কোনো সমস্যা নেই তবে তোমরা অবশ্যই এই পাঁচটি নিয়ম তোমরা ভালোভাবে রপ্ত করবে এই নিয়ম পাঁচটি জানা থাকলে তোমরা টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জ করতে পারবে এবং এই ভয়েস চেঞ্জ যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আসবে পাবলিক পরীক্ষায় আসবে তোমরা অবশ্যই সেই নিয়ম মতো এই এই নিয়ম ফলো করলে অবশ্যই তোমরা উত্তর দিতে পারবে তাহলে নেক্সট নেক্সটে আমরা এই ভয়েস চেঞ্জের বিভিন্ন টেন্স নিয়ে আলোচনা করব এবং তোমাদের যদি কোনো সমস্যা হয় খাতা লিখে রাখবে পরে আমাকে এটা দেখাবে তাহলে তোমরা এই বিশ্বজনীন করোনা ভাইরাসের মধ্যে কেউ বাইরে বের হবে না তোমরা মন দিয়ে পড়াশোনা করো বাসায় থাকো এবং প্রয়োজনে যদি বাইরে বের হইতে হয় তাহলে সামাজিক দূরত্ব অবশ্যই বজায় রাখবে এবং মাস্ক ব্যবহার করবে হাতে হ্যান্ড স্যানিটাইজার এবং গ্লাভস ব্যবহার করে বাইরে যাবে তবে না পারো তো পক্ষে না বাইরে বের হইতে না পারলে কেউ বের হবে না ওকে সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকো আল্লাহ হাফেজ